চলুন আজকে আপনাদের একটা বাঘের গল্প বলি। বাঘের অনেকগুলো বাচ্চা ছিল, তার মধ্যে একটা বাচ্চা ছিল, সে সবার সাথে শিকারে যেত, শিকার করেও আনতো, কিন্তু মাংস খেতে পারতো না। গলার পরিসর ছিল ছোট এবং মাংস যতবার খেতে যেত তার গলায় মাংসের কাঁটা আটকে যেত। সেজন্য ছোটোখাটো জিনিসপত্র যেমন ছোট মাছ এগুলো খেয়ে সে বড় হচ্ছিল। বাকি বাঘের বাচ্চাদের মতো সে কিন্তু অতটা বড় হচ্ছিল না। একদিন সে দেখলো মাংস খাওয়ার পর একবার জল খেতে তার গলায় আর কাঁটা আটকালো না। কিন্তু তার মা বাঘ বলল যে এই রকম করে যদি মাংস খাওয়ার পর জল খেতে থাকিস, এটা তো আমরা সবাই করি না, এটা তো তোর অভ্যাস হয়ে যাবে। সেজন্য তার বাচ্চাকে সে জল খেতে দিল না। একদিন মাংস খাওয়া আবার ট্রাই করলো বাচ্চা, সেদিন তার গলায় কাঁটা আটকে গেল। তারপরে সে যাচ্ছে তাই কাণ্ড, চিড়িয়াখানায় নিয়ে এসে ভেটেরিনারি ডাক্তার দিয়ে তারপরে তাকে ভালো করতে হলো। আপনার বাচ্চার অ্যালার্জির ক্ষেত্রেও কিন্তু একই রকমই জিনিস হয়। বিভিন্ন ধরনের ভাইরাস বা আপনাদের জেনেটিক কন্ডিশনের জন্য বাচ্চা অ্যালার্জিক থাকে এবং এই বারবার দিতে হবে ভয় পেয়ে আপনারা বাচ্চাকে অ্যালার্জির সমস্যার জন্য ইনহেলার বা নেবুলাইজেশনগুলো দিতেই চান না। আরে তার সমস্যা আছে অ্যালার্জির, সেটা ভাইরাস থেকে পেয়েছে, মা বাবা অথবা তার কোনো সেকেন্ড ডিগ্রি রিলেটিভের থেকেই সে পেয়েছে। তার জন্য তাকে নেবুলাইজ করতে হবে, কারণ ওই রোগের বেস্ট ট্রিটমেন্ট এটাই। কাপ সিরাপের থেকে নেবুলাইজেশন বা ইনহেলার কেন ভালো সেটা আমরা পরের ভিডিওতে বলছি, কিন্তু বারবার করতে হবে, ডিপেন্ডেন্সি তৈরি হবে, বাচ্চার অভ্যাস হয়ে যাবে, এই সমস্ত ভুল কথা বলে বাচ্চার ট্রিটমেন্টে দেরি করবেন না, বাচ্চাকে হসপিটালাইজড হতে বাধ্য করবেন না।